আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের নিয়ে আমি কিছুটা আলাপ করব, সেটা হচ্ছে এয়ারক্রাফট পেইন্টিং কিভাবে করা হয়। প্রথমে বলবো এয়ারবাস 380, তারপর বলবো ATR 72-600। এখানে দেখতে পাচ্ছেন যে এয়ারক্রাফট 380টা বা 380টাকে অ্যাসেম্বলি লাইনে আনা হয়েছে। এখানে সমস্ত কিছু প্রিপারেশন নেওয়া হচ্ছে ওকে পেইন্ট করার জন্য, এবং আস্তে আস্তে পেইন্ট করতেছে। প্রথম উইং, তারপরে বিভিন্ন অংশ। তো পেইন্টিংয়ের জন্য মূলটা হলো যে কি করে পেইন্টটা করে কি এয়ারক্রাফটের সারফেসকে প্রোটেক্ট করে ফ্রম ফিউল স্পিলেজ, অর্থাৎ যদি আপনার তৈল কোনো ক্রমে লিক করে সেটা থেকে বডিকে প্রোটেক্ট করে। তারপরে সল্ট, লবণ থেকে বা লবণাক্ত বাতাস থেকে, অক্সিডাইশন এবং আদার হার্মফুল সাবস্টেন্স দ্যাট ক্যান ড্যামেজ দ্য মেটাল। ওই মেটালকে যেসব জিনিস ড্যামেজ করতে পারে সেই জন্য এই প্রোটেকশনটা দেওয়া হয়। এই পেইন্টটার সংমিশ্রণ হয় এক ধরনের এনামেল এবং আরও অন্যান্য বেশ কিছু জিনিস দিয়ে এই সংমিশ্রণটা তৈরি করা হয়। টোটাল এই যে পেইন্টটা কতটুকু লাগলো বলতেছে 600 থেকে 1200 পাউন্ড। এই যদি পেইন্ট না করা লাগতো আরও এক্সট্রা 8 জন যাত্রী নিতে পারতো এয়ারক্রাফটে, অর্থাৎ 8 জন যাত্রী যে ওজন ওই টোটাল পেইন্টের ওই তাই ওজন। আর বডিতে 3টা লেয়ারে আপনার এটা করা হয়। 3টা লেয়ার হচ্ছে প্রিমিয়ার, বেস কোস্ট, টপ কোস্ট। এখন পেইন্ট হয়ে গেছে, এটাকে বের করা হচ্ছে অ্যাসেম্বলি লাইন থেকে। এটা হচ্ছে ATR 72-600 এর যে পেইন্ট করে টোকিয়ার একটা এয়ারলাইন্সের, সেটা বলা হচ্ছে। আমি যে বলছিলাম 3টা লেয়ার, প্রিমিয়ার, বেস কোস্ট, টপ কোস্ট। ইট ইজ দ্য টপ কোট দ্যাট গিভস এ প্লেন ইজ শাইনি অ্যাপিয়ারেন্স। লাস্ট যেটা দেওয়া হয় সেটা চকচক করার জন্য কোটিংটা দেওয়া হয়। এখানে বলছে যে জেনারেলি দেয়ার আর 2 ডিফারেন্ট কাইন্ডস অফ পেইন্ট ইউজড টু পেইন্ট কমার্শিয়াল এয়ারক্রাফট, এনামেল অ্যান্ড ইপক্সি। ইপক্সি ইজ হিট অ্যান্ড কেমিক্যাল রেজিস্ট্যান্স অ্যান্ড provides good electrical insulation. It also holds well to surfaces without becoming brittle, cracks or chips. It also does not fade or oxidize quickly. এটা যেটা বলেছে যে এনামেল এবং ইপক্সি দিয়ে বানানো হয় এবং এটাকে খুব ভালোভাবে প্রোটেকশন দেওয়া হয়। সাধারণ পেইন্ট এবং এয়ারক্রাফট পেইন্টের মধ্যে বেশ পার্থক্য। আমার জানা মতে কোনো এয়ারক্রাফট পেইন্ট আমাদের দেশে এখনও পর্যন্ত হয়েছে কি না জানা নেই। তবে যতগুলাই এয়ারক্রাফটকে আনা হয়েছে এখানে সবগুলো এয়ারক্রাফটকে বাইরের থেকে পেইন্ট করে আনা হয়েছে, এবং এটা বেশ কস্টলি এবং বেসাধ্য। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। টোকিয়ার প্লেনটা এখন পেইন্ট হয়ে গেছে এবং সে টেক অফ করে চলে যাচ্ছে।